ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটু বিকালবেলা বাগান থেকে ঘুরে আসি। চলো তোমাদের সঙ্গে নিয়ে বাগান থেকে ঘুরে আসি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন হচ্ছে। আর নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো তাই কেমন হচ্ছে বুঝতে পারছি না। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পাশে থাকো, সাপোর্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশানটি অন করে দিও, যাতে প্রথম ভিডিও এলে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কিছু ভিডিওতে ভুল টুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। পাশে থেকো, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো।
তরলি গাছ বীজ না শাক খায় তো। সেইটাই তো। চলে আসে লেবু গাছ আছে না অনেক। লিখতে দিবে না। Hmm.